আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো ফ্রিল্যান্সিং বা বিজনেস বা মার্কেটিং এসব ধরনের কোনো টিপস শেয়ার করব না। তো আজকের ভিডিওটা হইতেছে মূলত আমার এই পিসিটা নিয়ে। কারণ অনেকেই চাইছেন যে এটার গেমিং এবং পারফরম্যান্স নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো আজকের ভিডিওতে মূলত আমি এটার একটা গেমিং এবং এটা মূলত আমার বিগত ১.৫ মাসের যে একটা ইউজার এক্সপেরিয়েন্স এটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও জুড়ে আমি তানভীর আছি আপনাদের সাথে। চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে আমার এই বিল্ড সম্পর্কে আপনাদেরকে আরেকটু ধারণা দিয়ে দিই। আমার এই বিল্ডে আমি প্রসেসর হিসেবে ব্যবহার করছি AMD Ryzen 5 3400G। তারপর মাদারবোর্ড হিসেবে আছে ASRock এর V450M Steel Legend। RAM হিসেবে আছে Corsair Vengeance LPX 8GB DDR4 এর একটা RAM 3200 MHz। যদিও আমি RAM একটা আপগ্রেড করব, যাই হোক। আর SSD হিসেবে আছে ট্রান্সেন্ডের 820S M.2 SSD। আর পাওয়ার সাপ্লাই হিসেবে আছে গোল্ডেন ফিল্ডের পাওয়ার সাপ্লাই, যেটা মূলত 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিতে পারে। আর V1 এর একটা ক্যাচিং। আর আপনারা যদি মূল বিলটা দেখতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, ভিডিও দেখে আসতে পারেন। তো চলুন এখন গেমিং শুরু করা যাক। তো গেম হিসেবে আমি প্রথমে খেলছি পাবজি পিসি লাইট। তো পাবজি পিসি লাইট খেলাটা মানে আমি পাবজি মোবাইল খেলি, তাই চিন্তা করলাম যে পাবজি পিসিটাও খেলি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্রাফিক্স লো এবং মিডিয়ামের একটা মিক্সচার আছে এখানে। কারণ ভাই এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স বলতে VGA11 গ্রাফিক্সই আছে, তাছাড়া কোনো গ্রাফিক্স নাই। তো প্লেন চলা শুরু হয়ে গেল আর আমি নামতেছি স্কুলের দিকে। তো দেখা যাক স্কুলের দিকে আমি কি করতে পারি। তো স্কুল অ্যাপার্টমেন্ট আসছে অবশেষে। তো আপনারা ফ্রেম রেট অবশ্যই দেখতে পাইতেছেন এখানে, যদিও আমার এই মনিটর 60 FPS পর্যন্ত সাপোর্ট করে। তো আমার মোটামুটি লুট শেষ হওয়ার পরে আমি গেলাম একটু বাইরের দিকে হাঁটতে। তো হঠাৎ হঠাৎ ফ্রেম ড্রপও করে, আবার ফ্রেম বাইরে যায়। তো চলা শুরু করলাম গাড়ি দিয়ে, দেখি কি অবস্থা। গ্রাফিক্স মোটামুটি ভালোই দেখা যাইতেছে। আর চলছি তো চলছি। তো দেখছেন এখান দিয়ে আবার রেড জোনের মাঝখান দিয়ে গাড়ি চালানো শুরু করে দিচ্ছি। যাই হোক, তো আপনারা কেউই আবার রেড জোনের মাঝখান দিয়ে গাড়ি চালাইবেন না, এটা প্রফেশনাল তারাই প্রযোজ্য। যাই হোক, এখানে যাইতেছি হঠাৎ করে পিছন দিয়ে কে যেন ডাক দিল, ওখানে দেখতে পারবেন। তো এখন মনে করেন ডাক দিল, এখন ডাকা যদি সারা না দেয় তাহলে তো সমস্যা। তো যাই হোক, হোয়াইট হাউসে থামলাম। থামার পরে আমি দেখি তাদেরকে একটু খোঁজখবর নিতে গেলাম। আর আপনারাও গেমদের মজা নেন এখন। আর পাবজিতে ফ্রেম রেট অবশ্যই মানে 50 থেকে 50-এর উপরেই ছিল। আর এখানে আমার দুর্দান্ত চিকেন ডিনার MK47 দিয়ে করতে লাগাইছে। তো যাই হোক, চিকেন ডিনার খাওয়ার পরে আমি আসলাম ওয়ার থান্ডার গেমটাতে। ওয়ার থান্ডার গেমটা মোটামুটি হেভি একটা গেম। তো এই গেমে ঢুকে ভাই যা বিপদে পড়ছি, মনে করেন দেখলাম খালি প্লেন আর প্লেন, উপরে প্লেন, নিচে মনে করেন অনেক কিছু আছে। তো আমি ফায়ার করি আর করি, কিন্তু মনে করেন কাজ হয় না, লাগে না। গেমটা প্রথমে বুঝতে পারিনি এটা দিয়ে কি করে না করে। তো যাই হোক, এই গেমে আমি ফ্রেম রেট 25 থেকে 35-এর আশেপাশে পাইতেছিলাম, মানে মোটামুটি খেলা যায়। এবং সেটিংস এটা তো সবকিছু লো সেটিংস আছে।
তো যাই হোক, এখানে ক্র্যাশ ল্যান্ডিং হওয়ার পরে মনটা একটু খারাপ হয়ে গেল, চিন্তা করলাম নিচে যারা আছে তাদের একটু ফাইট করি। তো এখন চলে আসলাম CS:GO গেমটাতে। CS:GO গেমটা অনেক জনপ্রিয় গেম। এখানে মনে করেন খেলা শুরু করে দিলাম। তো CS:GO তো আমি এভারেজ FPS হিসেবে 30-35 এরকম ফ্রেম রেট পাইছি, কিন্তু অন্য সময় ফ্রেম রেট বেশিই পাই। এই রেকর্ডিং এর সময় কিছুটা 5 FPS এর মতন আমি কম পাইছি। আর এখানে দেখেন আমার নেক্সট লেভেল গেম প্লে, কিছু মনে করবেন না। তো যাই হোক, আরেকটা দেখছেন আমি কিন্তু এনিমি কিল করতে পারি, আবার আমার বট মনে করেন না। আর CS:GO মোটামুটি অপটিমাইজ একটা গেম, তাই আপনারা সবাই খেলতে পারবেন, এখানে কোনো সমস্যা হইব না। CS:GOটা মূলত অপটিমাইজ একটা গেম। আর এখানে মরে গেলাম, দেখছেন আন্ডারটেকার মেরে দিল। আর কি আর এই গেম খেলা যাব? তো এই গেম শেষ করার পরে আমি আসলাম ওয়ারফ্রেম গেমটাতে। ওয়ারফ্রেম গেমটা মোটামুটি অপটিমাইজ একটা গেম। তো এই গেমেও আমি বেশ ভালো FPS পাইছি, 50 FPS বা এরকম FPS পাইছি। আপনারা দেখতে পেয়েছেন উপরে 50 FPS অনেক সময় লক ছিল, আবার একটা ডাউন ফলো হয়েছে। তো আপনারা এভারেজ মূলত 50 FPS পাইবেন। আর যারা Ryzen 5 3400G দিয়ে বিল্ড করবেন তাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই চাইবেন যে ডুয়াল স্টিক র্যাম ব্যবহার করতে, যেটা আমি করতে পারিনি, অবশ্যই আমার প্ল্যান আছে। আর এদেশে প্রোটি বিষয়ে বলা যায়, আমি মূল বিল্ডেও বলছি, আর আপনারা যদি লোয়ার এন্ডের মনিটর ব্যবহার করেন সেক্ষেত্রে অতটা ভালো হইব না, কারণ হচ্ছে যে কনভার্টারটা আমরা ব্যবহার করি এটা অনেক প্যারা দেয়, করাই ভালো। আর আপনি যদি এখানে অন্যান্য কাজের বেলা বলেন যে ফটোশপ, ইলাস্ট্রেটর বা অন্যান্য যে সমস্ত কাজ আছে, আমি সবগুলা বেশ ভালোভাবেই করছি, তেমন কোনো সমস্যা হয়নি। আর প্রিমিয়ার প্রো সিসি দিয়ে আমি কাজ করি, তাই আমার ভিডিও এডিটিং এ আপনারা তো দেখছেনই আমার ভিডিও। তো ভিডিওগুলোতে আমার প্রতি 1 মিনিট রেন্ডার হইতে 2 মিনিট সময় লাগে, মানে 5 মিনিট একটা ভিডিও 10 মিনিট লাগে, 10 মিনিট একটা মনে করেন 20 মিনিট বা 22 মিনিট এরকম সময় লাগে। আর আমি আফটার ইফেক্ট ব্যবহার করি না, শুধুমাত্র প্রিমিয়ার প্রো দিয়ে আমি ভিডিওগুলো এডিট করি। আর আপনারা অন্যান্য ইলাস্ট্রেটর আছে, ফটোশপ আছে, এগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন যদি ক্রোমের কথা বলি, গুগল ক্রোমে আমি অনায়াসে 20টা-25টা ট্যাব ব্যবহার করছি, তারপরে যে আমার পেজ রিফ্রেশ নিছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যদি এই ভিডিও নিয়ে কোনো কিছু জানার থাকে অথবা আমার পিসি নিয়ে কোনো কিছু জানার থাকে। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই বিদায়, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।